মাশাআল্লাহ, আমার এই পাখিটা 8টা ডিম পেড়েছিল, 8টা বাচ্চায় ফুটিয়েছে। তবে এখানে একটা ঘটনা ঘটেছিল, এই পাখিটা যে মেল পাখি ছিল ওইটা রাত্রে বিড়ালে ধরে মেরে ফেলেছিল। তারপরে আমি খাঁচার থেকে আমার অন্য অন্য পাখি থেকে একটা মেল পাখি এনে এর সাথে জোড়া দিয়ে দিই 8টা ডিম থাকা অবস্থায়। তারপরে এই পাখিটা ওর সাথে জোড়া নিয়ে নেয়, হে খাবার খাওয়ায়। এই জন্য এই পাখিটার জন্য মাশাআল্লাহ এই 8টা ডিমই ফুটিয়েছে। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন যেন আমার পাখি বাচ্চাগুলো সুস্থ সবলভাবে বড় হয়। আল্লাহ হাফেজ।